এই যে অ্যামব্রোডিল এস সিরাপ, যে সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, এছাড়াও বড়দের ক্ষেত্রেও ইউজ করা হয়ে থাকে। যেসব বাচ্চাদের প্রচুর পরিমাণে কাশি হয়, কেশে কেশে বমন হয়ে যায়, কেশে কেশে শ্বাসকষ্ট হয়ে যায় এবং কাশতে কাশতে বুকে প্রচুর পরিমাণে ব্যথা, গলা ব্যথা হয়ে যায় এবং বাচ্চা প্রচুর কান্নাকাটি করে, নিঃশ্বাস নিতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, বুকে প্রচুর পরিমাণে কফ জমে থাকে, সেসব ক্ষেত্রে এই সিরাপটি যদি ইউজ করা যায় খুবই ভালো রেজাল্ট করে। বাচ্চার কাশি খুবই দ্রুত এবং তাড়াতাড়ি সারিয়ে তোলে। এই যে সিরাপটি, এই সিরাপটির সঙ্গে অ্যামব্রক্সল আছে 15 mg এবং সালবুটামল আছে 1 mg। এই যে সিরাপটি বাচ্চাদের কেমন ডোজে খাওয়াবে, সেই ডোজটি সম্বন্ধে ডিটেলসে জানতে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।